আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু এএস বাইকার মোটো ব্লগে। আজকে যাব আমরা সিটি পার্টি সেন্টার অ্যান্ড সুইমিং পুল। আসলে হুডার প্ল্যান হয়েছে, কারণ আশেপাশে হইলে আর কি ফ্যামিলি সাপোর্ট করতেছে, যে ওনারা বলতেছে যে আশেপাশে হইলে সবাই যাব। এখানে আমার আম্মু আছে, ছোট ভাই আছে দুইটা, তারপর দুইটা আন্টি আছে, খালাতো বোন দুইটা আছে, খালাতো ভাই দুইজন আছে। এক কথায় পুরো ফ্যামিলি প্যাকেজ নিয়ে যাইতেছে সুইমিং পুলে। সিটি পার্টি সেন্টার অ্যান্ড সুইমিং পুলের রিসোর্টটা হচ্ছে আমাদের সাতারকুল রোড ইউনাইটেড ইউনিভার্সিটির পিছনে। আমরা সেখানে যাব। তার আগে 2-3 বার আমার যাওয়া হয়েছে, কিন্তু ফ্যামিলির সাথে প্রথম। এখানে পানি জমা আছে, গাড়ি বাড়ি খাইছে নিচে, আস্তে যেতে হইব। কাদার অবস্থা খারাপ, পাও নষ্ট হয়ে গেছে। সুইমিং পুলের মজাটা হচ্ছে আর কি, বৃষ্টি যদি আসে তাহলে অনেক ভালো লাগবে। আর কিছু সিনেমাটিক ভিডিও নিব। দেখছেন গাড়ি কি করছে, ওভারটেক করতে চাইছে। প্রায় কাছাকাছি চলে আইছি। আমার ফ্যামিলির সদস্যরা সবাই আসতেছে। আমরা আগে আইসা পড়ছি, আমি আর আমার ছোটো ভাই আগে আইসা পড়ছি। সামনে ব্রিজটার পরেই আর কি বামে সিটি পার্টি সেন্টার অ্যান্ড সুইমিং পুল। এই যে দেখা যাইতেছে সিটি পার্টি সেন্টার অ্যান্ড সুইমিং পুল। এখানেই আমরা যাব। ফার্স্ট টাইম বাইকটা পার্কিং করতে হবে, দেন ভিতরে ঢুকতে হবে। এখানে বাইকটা পার্কিং করি, তারপর ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই। ফার্স্ট টাইম সুইমিং পুল লাইফে কেমন লাগছে? তোর কেমন লাগছে? এক্সাইটেড? কেমন লাগে? আবার দুই হাত সামনে দিয়ে এমনি এমনি দিবি। এই যে যে কোনো এক হাত আগে দিবি, এক হাত পিছিয়ে দিবি, তারপর এইভাবে সামনে দিবি। এইভাবে এমনি নিচে হইয়া তারপর মুখটা উপরে রাখবি। এই যে এইভাবে দেখতো মারামারি লেগে গেছে। তুই কি করিস? ওরা চুবাচুবি লাগছে। দে ডিলিট দে। কিরে দেখি পানি খাইছ? দিলিপ দেওয়াতে পানি খাইছ? সবাই প্রচুর মজা করতেছে, আমারও মজাই থাকছে। ওই যে আবার দোলা পানি খেয়ে ফেলছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।